আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিলটা নিয়ে আসছি এটাও খুব বাজেটের মধ্যে। আমাদের হচ্ছে কয়েকটা টার্গেট থাকে, যেরকম হচ্ছে 25 মানে 25-26 এরকম, আর হচ্ছে 30-35। তো এটা হচ্ছে 35-এর মধ্যে, 35-এর মধ্যে মেবি হবে না, আরও 1000 খানিক থেকে দেখছি হতে পারে। আর এখানে বেশি তো প্রোডাক্ট নেই, যেহেতু আপনার বাজেট বিল। তারপর চেষ্টা করবো প্রোডাক্টের বিষয়ে কিছু কথা বলার সাথে সাথে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য, যেগুলো আপনাদের কাস্টম পিসি বিল রেখেতে সাহায্য করবে। আজকের বিলটাতে প্রসেসর হিসেবে ইউজ করেছি AMD Ryzen 5 3400G। প্রসেসরের বিষয়ে বেশি কিছু বলার নেই, 4 কোর A3 আরও সবাই জানেন, Vega 11 গ্রাফিক্স সবাই জানেন। বাট এই প্রসেসরটিতে আপনি মূলত ধরেন আপনার যে আমাদের যে কাজগুলো হয়, বেসিক যে কাজগুলো হয়, আপনি সব ধরনের কাজ করতে পারবেন। ইভেন হচ্ছে ফটোশপের কাজগুলো করতে পারবেন, সেক্ষেত্রে 16GB RAM রিকমেন্ডেড। তবে ভিডিও শুরুতে একটা কথা বলে দেয় আপনাদের, যারা হচ্ছে 3400G একটু নর্মাল থেকে একটু মানে হায়ার কাজ করতে চান, যেমন ধরেন একটা আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, ভিডিও এডিটিং করবেন, বা হচ্ছে আপনার অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ফটোশপে এই জাতীয় কাজগুলো করবেন। ইভেন আপনি ধরেন গুগল ক্রোমে অনেকগুলো টাস্ক ওপেন করেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন, তাদের জন্য রিকমেন্ডেড থাকবে হচ্ছে আপনার 8GB 2টা স্টিক 32 মেগাহার্টজ। তাহলে ডুয়েল চ্যানেল আপনি বেটার পারফরমেন্স পাবেন। বাট এখানে হচ্ছে আমি বাজেটের জন্য হচ্ছে আপনার মানে আমার 3500 ছিল, অলরেডি 36 হয়ে গেছে, এই জন্য আমি সিঙ্গেল একটা RAM ইউজ করছি। আমি হচ্ছে বডি হিসেবে নিয়েছি Asus-এর EX 320M গেমিং। এখন অনেকে বলতে পারেন ভাই 34-এর সাথে 320, এটা কিন্তু নর্মালি কোনো 320 মাদারবোর্ড না, আমাদের অ্যাভারেজ যেই 320 বোর্ডগুলো থাকে ওগুলো না। এটা হচ্ছে বোর্ডটা 320 হতে পারে, বাট এটার যে ফিচারগুলো আছে এটা হচ্ছে আপনার B450 এন্ট্রি লেভেলের যে বোর্ডগুলো তার থেকে বেটার আপনি বোর্ডের পারফরমেন্স পাবেন। প্লাস হচ্ছে VRAM সেকশনটাও এটার জন্য পারফেক্ট, এবং এটা একটা আইডিয়াল চয়েস। আর প্রাইসটা এটা হচ্ছে আপনার 7600 টাকা। কিন্তু বর্তমান বাজারে যে অবস্থা, প্রাইসটা অ্যাকুরেসিভাবে বলা যায় না। আমাদের সবার ফার্স্ট চয়েস থাকে M.2। এখানে একটা জিনিসটা বুঝেন আগে, যে M.2 জিনিসটা হচ্ছে এটা একটা ইন্টারফেস। M.2 ওপর প্রোটোকল আছে, SATA প্রোটোকল, আর একটা হচ্ছে NVMe প্রোটোকল, নন ভলিটাইল মেমোরি। এখন অনেকেই মনে করে কি যে M.2 হইলেই মানে স্পিড বেশি, বিষয়টা ওরকম না। আবার যদি NVMe নেন, NVMeর মধ্যেও দুইটা, একটা হচ্ছে হাই স্পিড NVMe, একটা হচ্ছে এন্ট্রি লেভেল NVMe। এন্ট্রি লেভেল NVMeগুলো মূলত রাইট স্পিডটা SSDর মতোই থাকে, কিন্তু রিড স্পিড আপনার কিছুটা বেশি থাকে, 1000+ থাকে। তো আপনার এই বোর্ডে ধরেন বা অ্যাভারেজ অন্য বোর্ডে ধরেন যেগুলো হচ্ছে আপনার একটা M.2 স্লট থাকে। এখন আপনি যদি এখানে একটা NVMe লাগাই দেন, একটা নর্মাল M.2 লাগাই দেন, তো ধরেন মেশিনটা আপনি বানাইলেন, বিল্ড করলেন, কিন্তু আপনার মনে হলো বছরখানেক পরে আপনার পিসিতে একটা পারফরমেন্স আপনি মানে আপগ্রেড দিবেন, পারফরমেন্স বুস্ট করবেন, তখন আপনি কী করবেন? যদি আপনার M.2 স্লটটা খালি থাকতো, আপনি যদি একটা হাই স্পিড NVMe নিয়ে নেন, Corsair MP510 আছে, তারপর Pioneer আছে, আরও ভালো ভালো অনেক ব্র্যান্ড আছে। যদি একটা হাই স্পিড NVMe লাগালেন, দেখবেন যে আপনি খুব অল্পতেই খুব ভালো একটা সিগনিফিকেন্ট একটা পারফরমেন্স গেইন করতে পারবেন। আর বুট ডিভাইস হিসেবে ইউজ করেছি ট্রান্সেন্ডের SSD 223S 128GB ওই DRM ক্যাশ সেভিং। এই SSDতে হচ্ছে 5 বছর ওয়ারেন্টি পাবেন। আর র্যাম হিসেবে ইউজ করেছি Corsair-এর 8GB 3200 মেগাহার্টজ র্যাম। আমার হাতে যে র্যামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 24 মেগাহার্টজ, বাট আমি হচ্ছে 3200 মেগাহার্টজটা প্রিফার করি। পাওয়ার সাপ্লাই এখানে আমি দিয়েছি হচ্ছে Corsair-এর CB450, আর হচ্ছে আপনার চেসিস হিসাবে আমি দিয়েছি হচ্ছে আপনার Antec-এর NX 310। এতে ছিল হচ্ছে প্রোডাক্টের বিষয়ে কিছু ইনফরমেশন। আর আপনারা সবাই জানেন আমার হচ্ছে DIY একটা পিসি বিল্ড আছে, সেখানে A to Z পার্ট বাই পার্ট হচ্ছে একটা পিসি বিল্ড করার ক্ষেত্রে খুঁটিনাটি সব বিষয়ে আমার ওখানে টিউটোরিয়াল দেওয়া আছে। এই জন্য হচ্ছে ওই প্রজেক্টটা করার পরে আমি আর কোনো বিল্ডে বিস্তারিত কিছু বলি না, ডাইরেক্ট হচ্ছে বিল্ড করি একটা একটা করে, সুন্দরভাবে চেষ্টা করি কাবেল ম্যানেজমেন্ট করে গুছায় বিল্ডটা করার জন্য। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই AMD-র এই লোগোটা আমি কিছু বুঝি না, এভাবে দিলে এরকম থাকে, গাড়তেরা থাকে, এরকম গাড়তেরা থাকে, ওর গাড়টা একটু সোজা করে দিই, এটাকে খুলে এরকম ঘুরিয়ে দেবো। এখন কথা হচ্ছে যারা যারা পিসি বিল্ড করছেন আমার কাছে জানেন যে এখন আমি চেষ্টা করি, যদি অনেক ব্যস্ত থাকতে হয় তো যদি ফ্রি থাকি তাহলে অনেকের এই লোগোটা আমি এরকম খুলে ঘুরিয়ে দিছি। তো অনেকের লোগোটা আবার ব্যস্ততার কারণে ঘুরে দিতে পারেন। এখন স্টক কুলার সাথে কিন্তু প্রি অ্যাপ্লাই পেস্ট দেওয়া থাকে, অনেকে কোশ্চেন করেন যে ভাই পেস্ট দিলেন না, তো স্টক কুলার থাকলে প্রি অ্যাপ্লাই পেস্ট দেওয়াই থাকে। তো এখন হচ্ছে এটা এভাবে লাগিয়ে দিলাম। এখন এই তারটাকে একটু টাই করে দেবো সুন্দর করে। হ্যাঁ, আমাদের CPU আর CPU কুলার লাগানো শেষ। আর এখনই দেখেন জিনিসটা ঘুরে দিছি, দেখতে কিন্তু সুন্দর লাগে। যখন আপনার হচ্ছে থাকবো টেম্পার গ্লাস, আপনার হচ্ছে চেসিস থাকবো, লোকটা সুন্দর দেখা গেলো। আর এখানে হচ্ছে র্যামটা আমি হচ্ছে এখানে আমার ওইটা ছিল না, তাই 8GBটা দিয়ে হচ্ছে এই জিনিসটা রান করব। আমি বারবার বলি এখানে যে প্রাইসটা ধরা হয়েছে এটা হচ্ছে আপনার দিয়ে 36-এর মধ্যে, সেটা হচ্ছে আপনার 9 দিয়ে। তো আমাদের র্যাম আর CPU লাগানো শেষ। এখন চলেন এটা আমরা কেসিংয়ে ইনস্টল করি। এখন সুন্দরভাবে বসিয়ে দেবো।
যারা হচ্ছে আপনার এরকম মানে আলাদা পাওয়ার সাপ্লাই নেবেন আর কি, ডেডিকেটেড পাওয়ার সাপ্লাই আমরা বলি, যদি দেখেন যে নর্মালি আপনি একটু কম দামি পাওয়ার সাপ্লাই নিচ্ছেন, ওগুলোর সাথে তো এরকম পাওয়ার কেবল পাবেন না। যদি নর্মাল পাওয়ার কেবল হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন ওই যে আমি যেটা বলি ডেল এইচপি অরিজিনাল পাওয়ার কেবল, ওরকম একটা পাওয়ার কেবল অবশ্যই নিয়ে নেবেন। আর এই বিলটাতে একটা কাজ করবো, রেয়ার পিছনে যে ফ্যানটা আছে ফ্যানটা খুলে আমি হচ্ছে এই ফ্যানটা লাগিয়ে দেবো। আর এই ফ্যানটা নিয়ে আপনি আমাকে রিভিউ করতে বলছিলেন, অনেকে রিভিউ করতে বলছিলেন, কিন্তু আমি প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই। তো এখন হচ্ছে ফ্যানটা লাগাবো। আর এই ক্যাবেলগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সুন্দর করে হচ্ছে ক্যাবেল ম্যানেজমেন্ট করে দেবো। তো চলেন এখন হচ্ছে ক্যাবেলগুলো ম্যানেজ করি আর এটাকে টোটালি ক্যামেজ করে দিচ্ছি, কারণ সময় লাগে অনেক। যদিও আমরা এখানে হার্ড ডিস্ক লাগাইনি, তারপর আমরা একটা এক্সট্রা সাটা পাওয়ার কেবল এখানে রেখে দেবো, যাতে ভবিষ্যতে হার্ড ডিস্ক লাগানোর সময় আমাদের আর কি এগুলো তার মারা খুলতে না হয়। এটা আমরা হচ্ছে ভিতরে এভাবে দিয়ে দিব আর কি। তো ফাইনালি আমাদের পিসি বিল করা শেষ, কষ্ট হয় অনেক, কারণ যত্ন নিয়ে কাজটা করি। ক্যাবেল ম্যানেজমেন্ট চেষ্টা করেছি অ্যাজ মাচ অ্যাজ পসিবল সুন্দরভাবে ক্যাবেলগুলো ম্যানেজ করে দেওয়ার জন্য, আর ইনসাইডটাও দেখতে পাচ্ছেন। তো এখন আসি পিসিটার ব্যাপারে কিছু কথা। তো এটা তো হচ্ছে 34GB 8GB, মানে আমি যে কনফিগারটা করছি এখন এই মুহূর্তে, এটাতে আপনি ধরেন বেসিক্যালি সব কাজ বলতে আমরা যে কাজগুলো বলি সব কাজ করতে পারবেন। অ্যাডোবির কাজগুলো যদি করেন আমার রিকোয়েস্ট থাকবে 16GB করার জন্য, না হলে 8GBটা করতে পারবেন, সমস্যা নেই। আরও ফাস্টে কাজ করার জন্য এনভিএমই এই জিনিসগুলো আপনি আপগ্রেডের অপশন রাখতে পারেন। তবে যারা গেম খেলবেন বেসিক্যালি হচ্ছে ধরেন একটু টুকটাক গেম করেন, ওই রকম হাই লেভেল গেম তো না, তো অ্যাভারেজে যে গেমগুলো খেলেন সব গেমই খেলতে পারবেন। তবে রিকোয়েস্ট থাকবে র্যামটা অবশ্যই, যদি আপনার পিসি নিয়ে যাওয়ার পরে আপনার হচ্ছে একটা গেমিংয়ের চিন্তা আপনার থাকে, তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যেন 16GB র্যামটা আপনি নিতে পারেন। সেক্ষেত্রে 1000-4000 টাকার মতো লাগতে পারে। একেবারেই না হলে 8GB দিয়েও চালাবেন। ম্যাক্সিমাম গেমগুলো খেলা যায়, কিন্তু সেটিংস কিন্তু অবশ্যই লো সেটিংসে রাখতে হয়, কারণ হাই সেটিংস মিড সেটিং কখন এক্সপেক্ট করা ঠিক না। আর তো আপনি লো সেটিংয়ে রেখে হচ্ছে ম্যাক্সিমাম গেম খেলতে পারবেন। অ্যাভারেজ FPS আপনার 40 পাওয়া যায়, কিছু গেমসে 50 পাওয়া যায়। তো যেটা বলা যায় হচ্ছে গেমিং করতে পারবেন আর কি। আসলে গেমিং বলতে কিন্তু আবার আলাদা ব্যাপার আছে, জিপিওর কোনো বিকল্প নাই। তো আর কাজের ক্ষেত্রে আপনার অ্যামাচার বা আপনার পার্সোনাল যদি ইউটিউব চ্যানেল থাকে, ওই চ্যানেলের কাজগুলো আপনি ভিডিও এডিটিং, নিজের ভিডিও এডিটিংগুলো আপনি করতে পারবেন। রেন্ডারিংয়ের সময় সামান্য কিছু তো লাগবে। আর এটা হচ্ছে রেন্ডারিংয়ের টাইমটা ভাই আপনার ইসের উপরে, বিল্ডের উপরে। কার্ড লাগান দামি, রেন্ডারিংয়ের টাইম কমবে, আরও দামি কার্ড লাগান, রেন্ডারিংয়ের টাইম কমবে। বিষয়টা হচ্ছে এরকম। তো ওভারঅল যদি চিন্তা ভাবনা করেন, এখনও বলতে পারে উইথ বাজেট অ্যারাউন্ড 35 কি 60-র মধ্যে একটা ভালো বিল্ড দেওয়ার চেষ্টা করছি উইথ গুড কোয়ালিটি কম্পোনেন্ট। এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তো এই ছিল পিসির ভিডিও। আর এই বিষয়ে আর কিছু জানা থাকলে কম বক্সে জানাবেন। আর এই বিলটা হচ্ছে আপনি আল্ট্রা টেকনোলজিতে পেয়ে যাবেন, অ্যাজ ইট ইজ সেম বিলটা। আর একটা কাজ করব, আমি এটা আমার মাথায় এই মুহূর্তে আসলো, যেহেতু এটা অফিসিয়ালি আমি জানেন এখন আমার বিষয়টা। তো আগে তো হচ্ছে পিসি বিল করলে এগুলো ডিএসএমএলিং করতাম, যে বিলটা আমার স্টুডিওতে হইতো। তো এখন যেটা করব, এইটা ধরেন এইটা তো আমার স্টুডিওতে বিল করছি, তো এই বিলটা আমি আর হচ্ছে ডিএসএমএলিং করবো না, এটা হচ্ছে এভাবে থাকবে। জানেন এটা কার ভাগ্যে আছে। চাইলে হচ্ছে আপনি স্টোরেজ চেঞ্জ করতে পারেন, বাট আপনার এমনি যে মেইন কম্পোনেন্টগুলো মাদারবোর্ড, প্রসেসর,
চেসিস এগুলো আর ডিসেম্বলিং করতেছি না, সেম থাকবে। তো ইনশাল্লাহ দেখা হবে, আর আমার জন্য দোয়া করবেন। আর এই বিল্ডের ব্যাপারে আর কিছু জানতে গেলে কমপক্ষে জানাবেন। আর ইনশাল্লাহ সামনে আপনার জিপিগুলো যখন অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ আরও কিছু ভালো ভালো বিল্ড আসবে, আপনার 1660 1650 সুপার দিয়ে ইভেন কিছু হাই ইন বিল্ডও আসবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখান থেকে বিদায় দিচ্ছি, আল্লাহ হাফিজ।